এই স্যামসাং মোবাইলটা আমার এক কাস্টমার ভাইয়া নিয়ে আসছে। উনি প্রায় আমার থেকে এসে সার্ভিসিং করা নিয়ে যায়। তো ওনার ফোনের ডিসপ্লেটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, তো এই আমার কাছে নিয়ে আসছে, বলতেছে ভাইয়া দেখেন তো আমার ডিসপ্লেটা কি নষ্ট হয়ে গেছে নাকি এটা ঠিক করে দেওয়া যাবে, কোনো প্রবলেম হয়েছে ডিসপ্লেতে। আমি পরে আস্তে আস্তে করে দেখতে পারতেছেন ফোনটা খুলে নিচ্ছি। পরে বললো যে ভাইয়া যদি ডিসপ্লে এটা ঠিক করা যায় তাহলে ঠিক করে দেন, আর যদি চেঞ্জ করা লাগে তাহলে এখন আমার হাতের অবস্থা এতটা ভালো নাই, এখন চেঞ্জ করাবো না, আমি পরে এসে চেঞ্জ করে নিয়ে যাবো। পরে বললাম আচ্ছা ঠিক আছে বসেন। পরে আমি চেক টেক করে দেখলাম যে না, ওনার ডিসপ্লেটাতেই সমস্যা, ডিসপ্লে চেঞ্জ করতে হবে। ওনাকে বললাম, পরে বললো উনি পরে এসে লাগাই নিয়ে যাবে।